পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতের অঞ্চল হিসেবে খ্যাত ভারতের চেরাপুঞ্জি। সুনামগঞ্জ থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে এই চেরাপুঞ্জির অবস্থান। এ কারণে সুনামগঞ্জ এলাকায়ও বৃষ্টিপাতের পরিমাণ তুলনামূলক অনেক বেশি। তাই বর্ষা এলেই সুনামগঞ্জের হাওর বিল বৃষ্টির পানিতে থই থই করে। এছাড়া চেরাপুঞ্জি ঘেঁষা জেলা হওয়ায় উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়। তবে সুনামগঞ্জে বন্যা হওয়ার পেছনে ভারতের পাহাড়ি ঢল ও অতিবৃষ্টির বাইরে আরও কিছু কারণ আছে বলে মনে করেন স্থানীয়রা। সুনামগঞ্জে বন্যা হয়, আমরা গত বছর দেখেছি আমাদের ভয়াবহ বন্যা হয়ে গেছে। এটা নজিরবিহীন বন্যা। আমিও আমার এই জীবনকালে আমি সুনামগঞ্জ কখনো এরকম বন্যা দেখি নাই। গত বন্যাতে এখানে ছিলাম। সুনামগঞ্জে বন্যা হয় দুইটা কারণে। একটা হয় যে আপস্ট্রিমে বা আমাদের মেঘালয় পাহাড়ে যে বৃষ্টি হয়, অতিবৃষ্টি হয় এবং এই ফ্লাড মানে ফ্লাড বা আমরা যেটাকে বলি ঢলের পানি, সেই ঢলের পানিটা তো আসছেই। দ্বিতীয় হচ্ছে আমাদের এত অঞ্চলে হয়তো বৃষ্টিপাত বেড়ে গেছে। আমরা জানি এল নানিও, লা নানিও, এগুলার এফেক্টের কারণে গ্লোবাল ক্লাইমেটিক চেঞ্জের কারণেও বৃষ্টিপাত যখন যেখানে যেরকম হওয়ার কথা সেরকম হচ্ছে না। সুনামগঞ্জে প্রেসিপিটেশনের মূল মোডটা হচ্ছে রেইনফল, বৃষ্টিপাত। পর্যাপ্ত পরিমাণে বৃষ্টিপাত কখনো হচ্ছে না, কখনো প্রয়োজনের স্বাভাবিকের চেয়ে অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে। এখন আমরা এই বন্যাকে মোকাবেলা করার জন্য আমরা কি করতে পারি? প্রথম কথা হলো যে এই ফ্লাডের সাথে একটা বড় বিষয় সম্পর্কিত, সেটা হলো সিল্ট্রেশন। ফ্লাডের সাথে আমরা বিভিন্ন ধরনের যে কণা, বিশেষ করে আমরা পলিমাটি বলি, পলিকণা বলি, বিভিন্ন ধরনের কণা আসে, যার ফলে বটম নদীর তলদেশ, হাওরের তলদেশ, ডুবার তলদেশ, এগুলো উপরে উঠে আসে। এটা আমাদের এখন মোকাবেলা করার জন্য আমরা কি করছি? আমরা হয়তো কিছু ড্রেজিং হয়েছে, কিন্তু হয়তো আমাদের প্রয়োজন অনুযায়ী পর্যাপ্ত ড্রেজিং হয়নি। আর দ্বিতীয়ত হলো আমরা আমাদের এখানে বিশেষ করে আমাদের ফসল হানি একটা বড় ব্যাপার, যে এত অঞ্চলের মানুষ বুড়ো ফসলের উপর নির্ভর করে থাকেন। জনসাধারণ তাদের প্রয়োজনটা তারা অবশ্যই তারা চাইবেন, সেবা চাইবেন, কিন্তু তাদেরকে ইনস্ট্যান্ট এই রিলিফটা দিতে গিয়ে আমরা যে মাটির বাঁধ দিয়ে দিচ্ছি, কিন্তু সেই ক্ষেত্রে মাটির বাঁধই যে সমাধান। কারণ মাটির বাঁধ যখন ভেঙে মাটির ক্ষয় হয়, তখন আশেপাশের ডুবাকে ভরে সে আবার ওয়াটার মানে এই বেসিনের বটমটাকে উপরে উঠায়া দেয়। তাছাড়া অধিকন্তু বিভিন্ন অ্যাকোয়াটিক ইকোসিস্টেমে গিয়ে এই পলিমাটিগুলো পড়ে এদেরকে থ্রেটেন করে ফেলে। এরপরে আমাদের বায়োডাইভার্সিটি কমে আসবে। সুতরাং সেই ক্ষেত্রে আমি মনে করি যে এক্সপার্টিস যে ফিল্ড থেকে আমরা নিতে পারি, সবাইকে কোঅর্ডিনেটেড করে স্থায়ী একটা সমাধানের দিকে যেতে হবে। আর এই তাৎক্ষণিক যে প্রবলেম, যে আমাদের বন্যার ঢলের পানি আসে, এটার জন্য আমরা ফ্লাড ব্যারিয়ার ব্যবহার করতে পারি। ফ্লাড ব্যারিয়ারগুলো রিইউজেবল, এগুলো পরের বছর আবার ব্যবহার করা যায়। এরা প্লাস্টিকের আছে, এরা মেটালের আছে। এগুলো প্রকিউর করে যদি আমরা সুনির্দিষ্টভাবে মাটির বাঁধের পরিবর্তে যদি ফ্লাড ব্যারিয়ারগুলো ব্যবহার করি, তাহলে আমরা মনে হয় আপাতত সমস্যাগুলোর কিছুটা মোকাবেলা করতে পারবো। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকে বা সমাধানের দিকে আমাদেরকে এগিয়ে যেতে হবে। সুনামগঞ্জ জেলা প্রচুর নদ নদী ও হাওরে ভরপুর। বছরের প্রায় 7 থেকে 8 মাস জলমগ্ন থাকে এই জেলা। এছাড়া জেলার সীমান্ত থেকেই ভারতের চেরাপুঞ্জি এলাকার শুরু হওয়ায় সেখানকার পানি মাত্র 6 ঘন্টার মধ্যে সুনামগঞ্জের তাহিরপুরে চলে আসে। ভারতের পাহাড়ি অঞ্চলে উৎপন্ন হওয়া অনেক ছোট ছোট নদীর পানি সুনামগঞ্জের ওপর দিয়ে সুরমা, কুশিয়ারা, চলতি, জাদুকাটা, রক্তি, খাসিয়ামারা সহ জেলার বিভিন্ন নদী দিয়ে প্রবাহিত হয়েছে। সেই পানি মেঘনা নদী হয়ে গড়িয়ে যায় সাগরে। কিশোরগঞ্জের মিঠাইবন এবং ইটনা, এই দুইটি বাঁধে আমাদের এখানে প্রচুর ক্ষতি হচ্ছে, কারণ ওই দিকে পানি যাচ্ছে না। পানি কিশোরগঞ্জের মিঠাইবন এবং ইটনার যেদিকে পানি প্রবাহিত ছিল, সেই প্রবাহিত বদ্ধ হওয়াতে আরও আমাদের এই সুনামগঞ্জ জেলায়, বিশেষ করে এই হাওর অঞ্চলে পানি বৃদ্ধি পাচ্ছে। আমাদের এই সুরমা নদী তলদেশ পরিপূর্ণ হয়ে গেছে। এটা যদি খনন না করা যায়, তাহলে বাড়িঘর ভাঙা শুরু হয়েছে,
মসজিদ ভাঙ্গা শুরু হয়েছে বিভিন্ন জেলায়, যেগুলো এগুলো আমাদের দাবি থাকবে যে অচিরেই নদী খনন করা এবং আশপাশে বড় বড় যে খাল রয়ে গেছে এগুলা সংস্কার করা। আমাদের এই সুনামগঞ্জ শহরকে রক্ষা করতে হলে সুরমার চারিদিকে টিপসই বাঁধ তৈরি করতে হবে এবং প্রয়োজনীয় যা যা করতে হয় সেই ব্যবস্থা করতে হবে, নতুবা এই আমাদের শহরের উপরও পানিতে ঘরবাড়ি ভেঙে যাচ্ছে এবং ভবিষ্যতে ভেঙে যাবে। বর্তমানে বৃষ্টি বা পাহাড়ি ঢলের পানি নদ নদীতে এলে সেই পানি আর দ্রুত নামতে পারছে না, ফলে পানি নদী উপচে তৈরি করছে বন্যা। 2022 সালে নদীগুলোর পানি উপচে সুনামগঞ্জের 122 বছরের ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি করে। 100 বছরের মধ্যে এমন মারাত্মক বন্যার মুখোমুখি হননি জেলাবাসী। জেলার সব মিলিয়ে প্রায় 20 লাখের বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছিলেন, মারা গেছেন 15 জন। ভয়াবহ বন্যায় নিঃস্ব হয়েছেন অনেকেই। সরকারি হিসেব অনুযায়ী সুনামগঞ্জ জেলায় ছোট বড় 26টি নদী রয়েছে। বাংলাদেশ পরিবেশ আইনবিদ সমিতি বেলার দেওয়া তথ্য মতে সুনামগঞ্জ পৌর শহরের মধ্যে 7টি খাল ছিল, যার বেশিরভাগই এখন দখল হয়ে গেছে। এছাড়া জেলায় হাওরের সংখ্যা 52টি। সুনামগঞ্জে বন্যার পেছনে খাল দখল, অপরিকল্পিত উন্নয়ন, হাওরের বুক চিরে সড়কপথ নির্মাণসহ আরও কয়েকটি বড় কারণ রয়েছে। সুনামগঞ্জে বন্যার কারণ এটা অনেকটা প্রকৃতির ব্যাপার তো আছেই, আমাদের নিজেদেরও সৃষ্ট কিছু বিষয় আছে যে কারণে আজকের এই বন্যা মানে বেশি করে হচ্ছে। সেটা হলো কি, যে আমাদের উন্নয়নটা এমন হচ্ছে যে উন্নয়নটা সেটা মানে এটা এই ভারসাম্য রক্ষা করছে না। কেন বলেছি সেটা বলতে হয় যে সুনামগঞ্জের যে এই যে খাল টাল বলতে যা ছিল কিছু নেই, সব বন্ধ করা হয়ে গেছে। এই সুনামগঞ্জের ভিতর দিয়ে একটা খাল ছিল, যেটাকে এই যে এই বরপাড়া পশ্চিম দিকে যে বরপাড়া আছে সেই বরপাড়ার দিকে খালটা ঢুকেছিল, এখানে এই একদম মাঝ শহর দিয়ে গেছে এবং এই খালটা পার হয়ে যেয়ে কিন্তু সুনামগঞ্জের বাস স্ট্যান্ড ছিল, যেটাকে পুরান বাস স্ট্যান্ড বলা হয়। হ্যাঁ, যে এই যে খালটা ছিল এটা মস্ত বড় একটা খাল ছিল, নট নদী। নদী থেকে এই পানিটা, ভাসা পানিটা বা ফুলা যে পানিটা এই বের হয়ে যেত এই খাল, এমন খাল অনেক ছিল সুনামগঞ্জে। এই খালগুলি বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে না, বন্ধ করেছে মানুষ, কিন্তু এটা যে একটা বিপদের কারণ হতে পারে এইটা কেউ চিন্তা করার মানুষ নেই। যে কারণে এই খালগুলি বন্ধ হয়ে যাওয়ার কারণে এই যে সুরমা নদী তো সিল্ড আপ হচ্ছে, সব কিছুই যখন সিল্ড আপ হচ্ছে নদীও সিল্ড আপ হচ্ছে। তাই এই নদীর যে তলদেশ ভেসে গেছে, ফলে একটু পানি হলেই বা পাহাড়ি ঢল একটু আসলেই পানি ভেসে যায়। হ্যাঁ, অবশ্যই উদ্ধার করা দরকার। এই খালগুলি উদ্ধার না করলে যে গত বছরের যে বন্যা হয়ে গেছে এটাই আমাদেরকে বলে দিয়ে গেছে, শিগগির বাঁচতে চাইলে এই তোমাদের নিজস্ব কর্মকাণ্ডের প্রতি সচেতন হও। এই খালগুলি উদ্ধার করতেই হবে, না করলে এই বন্যা থেকে রক্ষা পাওয়া যাবে না। আমি আরেকটা বিষয় বলছি, এই যে আমাদের উন্নয়ন বা আমাদের প্রয়োজনেই আমরা করেছি, কিন্তু এটা অন্যভাবেও করা যেত। অন্যভাবেও করা যেত কি না ভাবতে পারতেন আমাদের কর্তা ব্যক্তিরা। যেমন সিলেট সুনামগঞ্জ সড়ক, এই সিলেট সুনামগঞ্জ সড়কে আমাদের টোটালটা পানি সুরমা ওই যেখানে প্রবাহিত হয়ে যে ধনু নদীতে পড়েছে। কেমন তাহলে এই যে ধনু নদীর যেটা বলা যায় বা ওই যে সুরমার পূর্ব অংশটা, এই যে পূর্ব অংশটা আমরা সিলেট সুনামগঞ্জের রাস্তায় সবটা পানি আটকে দেয়। আটকে দিলে এই যে পানিটা যাবে কোন দিকে, একটা মাত্র রাস্তা, ওই ডাবর একটা ব্রিজ আছে, ব্রিজটা আর হলেই কত বড়, এটা তো আর পদ্মা ব্রিজের মতো না, 6 কিলোমিটার নয়, এই সামান্য জায়গা দিয়ে পানিটা পাস হয়। হ্যাঁ, এই যে সারা এলাকার একদম ছাতক থেকে শুরু করে বলা যায় যে আমাদের সুনামগঞ্জ বা আর একটু পশ্চিমে এই যে টোটাল এরিয়াটার পানিটা এখানে শুধু ডাবর ব্রিজতে পাস হয়। এইটা পাস কিভাবে হবে এইটুকু জায়গা দিয়ে? অথচ যখন সড়ক ছিল না, ওই দিক থেকে বন্যায় এসেছে বা উত্তর দিক থেকে পানি এসেছে, টোটালটা দক্ষিণ দিকে পাস হয়ে গেছে, কোনো বাধা বিপত্তি ছিল না। তাইলে আমরা যেহেতু বাধা দিলাম, তো এটার ব্যবস্থা কেন রাখলাম না?
এইটা ব্রিজ না হয়ে সড়ক না হয়ে ওভারব্রিজ হতে পারতো। যেহেতু আমার হাওর এলাকা, জীববৈচিত্র্য রক্ষা করা দরকার, তাহলে এটা কেন হলো না? এটা যদি হতো তাহলে তো আর এটা হতো না। ফ্লাইওভার করলে আর কোনো অসুবিধাই থাকতো না। ফ্লাইওভার করলে একটা খুঁটি শুধু জমিতে থাকবে, উপরে উঠে যাবে সড়ক। তাহলে এটা কত সুন্দর। এটা যদি ঢাকা শহরে করা যায়, আমার এখানে করলে তো কত সুন্দর। আমার হাওরের পরিবেশটা ঠিক থাকলো, পানির যাতায়াতটা সুন্দর থাকলো, মানুষের চলাচলটাও উপরে থাকলো। সেখানে এই যে উপর দিয়ে রেল নেওয়া হচ্ছে, কি রেল জানি বলে এটাকে, মেট্রো রেল। আমার এখানে এইটার ব্যবস্থা করছেন না কেন? আমার এইটার ব্যবস্থা করলেই তো এই সমস্যাটা আমাদের পড়তে হয় না। এবং এই যে ধনভাণ্ডার হাওর এলাকা, এই ধনভাণ্ডারকে রক্ষা করলে সারা দেশের অভাব মিটায় এই হাওর ধনভাণ্ডার হাওর এলাকা। এই ধনভাণ্ডারকে রক্ষা করলে সারা দেশের অভাব মিটায় এই হাওর এলাকার ধান। এবং একই পন্থা অবলম্বন করা হয়। এইভাবে মাটি উঠিয়ে নিয়ে বেড়িবাঁধ দেওয়া হয় বা বাঁধ দেওয়া হয়, তার আবার ভেঙে দেওয়া হয়। তাহলে ভেঙে তো দিতেই হবে, কারণ হাওরে পানি আপনি আটকাতে হবে ফসল রক্ষার জন্যে, আবার নৌকা ঢোকার জন্য রাস্তা দিতে হবে। তো এই যদি করতে হয়, তাহলে তো এই যে প্রতি বছর মাটি কাটা, একই কাজ তো করা যাবে না। এটা অন্য ব্যবস্থা করতে হবে। যেমন বাঁধগুলিতে রাবার ড্যাম করেন, 183টার মতো বাঁধ আছে সুনামগঞ্জের যে হাওরে, 183টার মতো। প্রতি বছর 5টা রাবার ড্যাম করা হোক। সুনামগঞ্জে আগে যেমন ভূমি ছিল, নদীতে নাব্যতা ছিল, হাওরে কোনো রকম বাধা বিঘ্নতা ছিল না, তাই উত্তরের পানি এসে বন্যা সৃষ্টি করতে পারেনি। এখন হাওরে অপরিকল্পিত উন্নয়নের ফলে পানি প্রবাহে বাধার সৃষ্টি হচ্ছে, তাই বন্যা হচ্ছে। আবার বন্যার পানি নেমে যেতেও অনেক সময় লাগছে। উজান থেকে নেমে আসা ঢলের পানি সুনামগঞ্জ থেকে বের হতে না পারার জন্য সুনামগঞ্জের প্রধান নদী সুরমাসহ জেলার শাখা নদীগুলোর পানি বহনের ক্ষমতা লোপ পেয়েছে। এছাড়া ইটনা মিঠাইমন সড়কও কিছুটা দায়ী। আমরা যে ডেভেলপমেন্ট ওয়ার্ক করতেছি, ডেভেলপমেন্ট ওয়ার্কের কারণে অনেক সময় যদি আমরা আমাদের সুনামগঞ্জে আমরা যে পানি নির্ভর যে বাঁধগুলো করি, সেগুলো কিন্তু ডুবন্ত বাঁধ। এগুলো পরিবেশের কথা চিন্তা করেই এবং এই বাঁধগুলোকে ডুবন্ত বাঁধ করা হয়েছে। এখানে ফুল বর্ষা মৌসুমে যেন পানিটা ডুবন্ত বাঁধের উপর দিয়ে সরাসরি নিম্নাঞ্চলে চলে যেতে পারে বা সমুদ্রে চলে যেতে পারে, সেই জন্য কিন্তু এইগুলো ডুবন্ত বাঁধ করা হয়েছে। যার জন্য আমাদের যখন ওজনে অনেক ভারী বৃষ্টিপাত হয় বা অতি ভারী বৃষ্টিপাত, সেক্ষেত্রে কিন্তু পানিটা খুব সহজেই পাস হতে পারে। কিন্তু বর্তমানে অনেক জায়গায় কিছু স্থানে রোড নির্মাণের ফলে পানিটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। তো এই বিষয়ে এই জায়গাগুলো তো আসলে আমাদের চিহ্নিত করা উচিত। আমি মনে করি যে যেহেতু এখানে পানিটা যদি আমরা ফ্রিলি মুভ করতে না দিই, তাহলে সেক্ষেত্রে বাধাগ্রস্ত হয়। সেক্ষেত্রে কিন্তু বন্যা হলেও এটা কিন্তু একটু দীর্ঘমেয়াদী হওয়ার সম্ভাবনা থাকে। নদীর নাব্যতা হ্রাস, নদী দখল, নদীর গতিপথ পরিবর্তন, দূষণ, জলাশয়ে বাঁধ বা রাস্তা নির্মাণ সহ নানা কারণে বন্যা হচ্ছে। শুধু সুনামগঞ্জ নয়, দেশব্যাপী জলাশয় মৃত্যুর চিত্র ভয়াবহ আকার ধারণ করেছে। নদীর প্রবাহমানতা না বাড়ালে, নাব্যতা না ফেরালে এবং পানি তার চলার পথ না পেলে সব কিছুই প্লাবিত করবে, হবে বন্যা। সুনামগঞ্জ থেকে মনোয়ার চৌধুরীর পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট risingBD.com।